আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মাকসুদা লিমা। আপনারা সবাইকে স্বাগত জানাই ক্রাফট ক্রিয়েশন বাই লিমাতে। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো নৌকার দ্বিতীয় অংশ। প্রথম অংশতে নৌকার বডি এবং নিচে যে তলাটুকু আছে সেইটুকু দেখিয়েছিলাম। আজ আপনাদেরকে দেখাবো বইটা, উপরের যে সইটা আছে ওইটা, আর এই যে নৌকার দুই মাথায় যে জয়েন্ট লুক এইটুকু দেখাবো। আশা করছি আপনারা প্রথম পার্টে বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন তাহলে, না পারলে তো আমাকে কমেন্ট করে জানাতেন, কিন্তু দ্বিতীয় অংশ যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিন। প্রথমেই আমি নিয়েছি সাদা ছক্কা পুঁতি। এখানে 8 নাম্বার ছক্কা পুঁতি নিয়েছি 130 গ্রাম। গোলাপি কালার 8 নাম্বার ছক্কা পুঁতি নিয়েছি 180 গ্রাম। এখানে যে 8 নাম্বার ছক্কাটি আছে পানি কালার, এইটা 180 গ্রাম, যেটাতে আমি বর্ডার তৈরি করেছি। আর নিয়েছি রক সুতা 50 নাম্বার। আমি এইখানে এই বডিটা তৈরি করে দেখাইছি, এখন উপরের জয়েনিংটি তৈরি করে দেখাবো। সেই জন্য নৌকার উপরের সাইডের প্রথমে ডান দিক থেকে একটি পুঁতি কমন নিলাম, এরপর রক সুতার মধ্যে একটি পুঁতি ভরলাম এবং বাম পাশে পুঁতিটির মধ্যে ঢুকিয়ে দিলাম। এখন এই বাম হাতের রক সুতা আরেকটা এক্সট্রা পুঁতি নিয়ে এখানে একটি চারের ফুল করে নিলাম। এখন আমি দুই পাশ থেকে একটি একটি করে পুঁতি কমন নিয়ে নেব। নেয়ার পর আর একটি পুঁতি রক সুতায় নিয়ে ঘরটি ক্রস করে দেব। আবারও আমি 3 নম্বর ঘর করার জন্য একটি পুঁতি কমন নেব দুই পাশ থেকে একটি একটি করে, আর একটি পুঁতি নিয়ে ঘর ক্রস করে দিয়ে এখানে চারের ফুল করে নেব। 3টি ঘর মানে 3টি ফুল এখানে কমপ্লিট। এখন আমি 4 নম্বর ফুলের জন্য দুই পাশ থেকে একটি একটি করে পুঁতি কমন নিলাম। এখন রক সুতার মধ্যে দুটি পুঁতি ভরে 2 নম্বর পুঁতিটি দিয়ে ঘরটি ক্রস করে দেব। আপনারা চাইলে এখানে এভাবে গিট দিতে পারেন। আমি গিটটা দিয়ে দিচ্ছি, কারণ গিটটা দেওয়ার কারণে আমি যেটুকু কাজ করব সেটুকু অনেক বেশি মজবুত হয়ে যাবে। এখানে আমি একটি 5-এর ফুল করে নিলাম। এখন আমি ডান দিক থেকে একটি পুঁতি এবং 5-এর যে ঘর করেছিলাম সেইখান থেকে একটি পুঁতি কমন নিয়ে নিলাম। নেওয়ার পর এখন দেখেন রক সুতার মধ্যে দুটি পুঁতি আছে। আমি এখন আমার ডান হাতের রক সুতার মধ্যে দুটি পুঁতি ভরে ঘর ক্রস করে দিয়ে একটি চারের ফুল করে নেব। এরপর আমি আরেকটি পুঁতি থাকে সেই পুঁতিটি কমন নিয়ে নেব। সেই পুঁতিটি কমন নেওয়ার পর বাম দিক থেকে যে লাইনটি আছে সেখান থেকে একটি পুঁতি নিলাম। এখন রক সুতার মধ্যে 3টি পুঁতি আছে আর একটি পুঁতি ভরে ঘরটি গিট দিয়ে এখানে ক্রস করে দেব। সেই সাথে এখানে দুটি চারের ফুল হয়ে যাবে। এখন আমি বাম দিক থেকে একটি পুঁতি নেব আর একটি পুঁতির মধ্যে আমার রক সুতা নেওয়া আছে। এখানে এই দুটি পুঁতিকে কমন ধরে আমি এখানে আর দুটি পুঁতি বাম হাতে রক সুতায় ভরে এখানে একটি চারের ফুল করব। আমি দুটি পুঁতি ভরে নিয়ে 2 নম্বর পুঁতিটি দিয়ে ঘরটি ক্রস করলাম। এখন 2 নম্বর পুঁতিটি কমন ধরে এখানে আর দুটি পুঁতি আমি এক্সট্রা জয়েন করব। আমি এই 2 নম্বর পুঁতিটি কমন ধরে রক সুতার মধ্যে আর দুটি পুঁতি ভরে এখানে গিট দিয়ে আমি এখানে দুটি জয়েন করে নেব। দুটি এক্সট্রা পুঁতি জয়েন করলাম এখানে, কারণ এখানে আরেকটি ঘর বাড়ানোর জন্য। এই যে দেখুন, একটি ঘর বাড়ানোর জন্য এমন 3-এর একটি ফুল করে নিলাম। এখন আমি সামনের দিক থেকে একটি পুঁতি কমন নেব এবং ডান পাশ থেকে নৌকার সাইডের বডির ওইখান থেকে একটি পুঁতি। এখন রক সুতায় টোটাল 3টি পুঁতি আছে আর একটি পুঁতি নিয়ে ঘরটি ক্রস করে দেব। এই ঘরটি ক্রস করলে দেখবেন এইখানে 3টি পুঁতি আছে লম্বার দিক থেকে। দুটি পুঁতি এক্সট্রা জয়েন করাতে মানে 3-এর ফুলটি করার কারণে এখানে 3টি পুঁতি হলো, এই জন্য এখানে আরেকটু ছড়িয়ে যাবে। এখন আমি এখান থেকে দেখুন দুটি পুঁতি কমন নিয়ে নিচ্ছি, একটা ডান পাশ থেকে আর একটি মাঝে যেখান থেকে আমরা ঘর কমপ্লিট করছেন সেখানে। আর বাম হাতের রক সুতার মধ্যে ডান হাতের রক সুতার মধ্যে দুটি পুঁতি ভরে বাম হাত দিয়ে ওটা ক্রস করে দিলাম। এখন আমি যেখানে দুটি পুঁতি এক্সট্রা জয়েন করেছিলাম সেখান থেকে যে একটি পুঁতি ছিল সেই পুঁতিটি কমন নিলাম এবং ডান হাতের রক সুতার মধ্যে আর দুটি পুঁতি ভরে ক্রস করে দিয়ে একটি চারের ফুল করে নিলাম। লাস্টের পুঁতিটি কমন নিচ্ছি এবং এখানে দেখেন বাম পাশ থেকে যে পুঁতিটি আছে সেই পুঁতিটি কমন নিয়ে নিচ্ছি আর একটি পুঁতি রক সুতাই নিয়ে ঘরটি গিট দিয়ে এখানে একটি চারের ফুল কমপ্লিট করে নেব। আর বাড়তি যে রক সুতোটুকু থাকবে সেইটুকু আমি কয়েকটা ফুলের মধ্যে নিয়ে ঘরটি কমপ্লিট করে দেব। দেখুন বডিটা কমপ্লিট হয়ে গেছে, আমি 2 পার্টই করে নিয়েছি। এখন বৈঠা করার পালা। আমি এখন এখানে দেখেন একটা পার্ট করে নিয়েছি, ঠিক সেম টু সেম আরেকটি পার্ট করব। সেই জন্য রক সুতার মধ্যে প্রথমেই গোলাপি কালার পুঁতি ভরে নিচ্ছি।
বাম দিকে রক সুতার মধ্যে 3টি গোলাপি কালার আর ডান দিকে রক সুতার মধ্যে 3টি সাদা কালার পুঁতি ভরবো। এরপরে ডান হাতে যে রক সুতার মধ্যে 3টি সাদা কালার পুঁতি ভরেছি, 3 নাম্বার যে সাদা কালার পুঁতিটি আছে সেই পুঁতিটি দিয়ে ঘরটি ক্রস করব। এখানে একটি 6 ফুল করে নিলাম। এখন আমি এই সাদা কালার পুঁতিটিকে কমন ধরে নিয়ে নিচের বাম হাতের রক সুতার মধ্যে আমি 3টি গোলাপি কালার পুঁতি ভরব। 3টি গোলাপি কালার পুঁতি ভরলাম আর একটি সাদা। বাম হাতের রক সুতার মধ্যে এখন ডান হাতের রক সুতার মধ্যে একটি সাদা কালার পুঁতি ভরব। এরপরে সাদা যে পুঁতিটি আছে বাম হাতের রক সুতায় সেই পুঁতিটি দিয়ে ঘরটি ক্রস করে দেব। এতে করে দেখুন আমার পুঁতিটা রক সুতাটা একদম সাইডের পুঁতিতে চলে আসছে। এখন আমি এই পুঁতিটা কমন ধরে বাম হাতের রক সুতার মধ্যে 2টি সাদা কালার পুঁতি ভরলাম। এরপর দুটি গোলাপি কালার, তারপরে 2টি সাদা কালার পুঁতি ভরার পর 2টি গোলাপি কালার 3টি সাদা কালার পুঁতি ভরার পর 3 নাম্বার সাদা কালার পুঁতিটি দিয়ে ঘরটি ক্রস করে দেব। আবারও বলছি, 2টি গোলাপি কালার আর 3টি সাদা কালার পুঁতি ভরার পর ঘরটি ক্রস করে দিলাম। এখন ডান হাতে রক সুতা দিয়ে সামনের দিক থেকে মাঝখানে যে 2টি সাদা কালার পুঁতি আছে সেই 2টি পুঁতি কমন নিলাম। এখন আমার রক সুতার মধ্যে 3টি সাদা কালার পুঁতি আছে। বাম হাতের রক সুতার মধ্যে আর 3টি সাদা কালার পুঁতি ভরে ঘরটি ক্রস করে দিয়ে এখানে 2 কমন একটি 6 ফুল করে নেব। এরপরে আমি আমার ডান হাতের রক সুতা দিয়ে সামনের যে পুঁতিটি আছে সাদা পুঁতিটি, সেই পুঁতিটি কমন নেব। এখন রক সুতার মধ্যে 2টি পুঁতি আছে আর 6 ফুল করার জন্য আর 3টি পুঁতি লাগবে। সেই জন্য ডান হাতের রক সুতার মধ্যে গোলাপি কালার পুঁতি ভরে নিচ্ছি। 2টি গোলাপি আর 2টি সাদা কালার পুঁতি ভরে এখানে সাদা কালার লাস্টের যে সাদা কালার পুঁতিটি আছে সেই পুঁতিটি দিয়ে ক্রস করে নেব। ডান হাতের রক সুতার মধ্যে যে সাদা কালার পুঁতিটি আছে সেইটি এভাবে করে আমি গিট দিয়ে নিচ্ছি। গিট দিলে আমি যে লাইনটি করছি বা কাজটি করছি সেটি অনেক মজবুত হবে। এখন আমি একদম প্রথম যে সাদা কালার পুঁতিটি আছে সেইটি কমন নিলাম, একটি পুঁতি। এই একটি পুঁতি কমন নিয়ে রক সুতার মধ্যে 3টি গোলাপি আর 2টি সাদা কালার পুঁতি ভরে 2 নাম্বার সাদা কালার যে পুঁতিটি আছে সেই পুঁতিটি দিয়ে ঘরটি ক্রস করে দিয়ে একটি 6 ফুল করে নিলাম। এখন সামনের দিক থেকে আমি 2টি পুঁতি কমন নিয়ে নেব বাম হাতে রক সুতা দিয়ে। 2টি পুঁতি কমন নেওয়ার পর ডান হাতে রক সুতায় 3টি সাদা কালার পুঁতি ভরে ঘরটি ক্রস করে দিলাম। এমন করে সামনের ঘরটিও কমপ্লিট করে নেব 2 কমনে 6 ফুল। এই ঘরটিও কমপ্লিট করে নিয়েছি। এখন আমি লাস্টের পুঁতিটি কমন নিয়ে নিচ্ছি। রক সুতার মধ্যে 2টি সাদা কালার পুঁতি আছে। এখন আমি আমার ডান হাতে রক সুতার মধ্যে 3টি গোলাপি আর একটি সাদা কালার পুঁতি ভরে ঘরটি ক্রস করে দিয়ে একটি 6 ফুল করে নিলাম। এখানে 6 ফুল টোটাল হলো 4টি। এখন আমি দেখুন 2টি করে সাদা কালার পুঁতি কমন নেব। এখানে টোটাল সাদা কালার পুঁতি আছে 6টি। 6টি পুঁতির মধ্যে আমি 3টি ঘর করব, 2 কমনে 6 ফুল। 2টি পুঁতি কমন নিয়ে ডান হাতে রক সুতায় 2টি গোলাপি আর 2টি সাদা কালার পুঁতি ভরে সাদা কালার পুঁতিটি দিয়ে ঘরটি ক্রস করে দিলাম। এখন আমি ডান হাতে রক সুতা দিয়ে সামনের দিক থেকে 2টি পুঁতি কমন নেব এবং 3টি সাদা কালার পুঁতি ভরে ঘর ক্রস করে দেব এবং লাস্টে যে 2টি সাদা কালার পুঁতি ছিল সেই 2টি পুঁতি কমন নিলাম এবং বাম হাতে রক সুতায় 2টি গোলাপি আর একটি সাদা কালার পুঁতি নিয়ে ঘরটি গিট দিয়ে কমপ্লিট করে নিলাম, ক্রস করে নিলাম। এখানে আমি দেখুন 6 ফুল হলো। এখানে এই লাইনের 3টি হলো। এখন দেখেন এখানে 4টি সাদা পুঁতি আছে। আমি এখান থেকে প্রথম 2টি সাদা কালার পুঁতি কমন নিয়ে নিব। প্রথম 2টি পুঁতি কমন নেওয়ার পর এখন আমি রক সুতার মধ্যে আমার ডান হাতের রক সুতার মধ্যে 2টি গোলাপি আর 2টি সাদা কালার পুঁতি ভরে ঘরটি ক্রস করে দিলাম। এখন সামনের দিক থেকে আর 2টি পুঁতি আছে, সেই 2টি পুঁতি কমন নিয়ে নিচ্ছি। কমন নিয়ে নেওয়ার পর এখন আমার রক সুতার মধ্যে ডান হাতের রক সুতার মধ্যে 2টি গোলাপি আর একটি সাদা কালার পুঁতি ভরে ঘরটি ক্রস করে দেব। এখানে আমি গিট দিয়ে নিচ্ছি লাইনটি মজবুত করার জন্য। এখন দেখেন উপরে কিন্তু আমার একদম উপরে 2টি সাদা কালার পুঁতি আছে।
এখন মাঝখানে আমি গিট দিয়েছি, সেই জন্য আমি দুটি রক সুতা দুটি পুঁতির মধ্যে ভরে দেব। যে দুটি সাদা কালার পুঁতি আছে সেই সাদা কালার দুটি পুঁতির মধ্যে আমি এইখানে ভরে দেব। মানে ঢোকানোর পর আমি এভাবে নিয়ে নেব। ঢুকিয়ে নেওয়ার পর এখন আমি এখানে দেখুন দুই পাশে রক সুতায় দুটি দুটি করে সাদা কালার দুটি দুটি করে গোলাপি কালার পুঁতি ভরে মাঝখানে যে দুটি পুঁতি আছে সেই দুটি পুঁতি দিয়ে আমি ক্রস করে নিলাম। আপনারা চাইলে এভাবে গিট দিয়েও রক সুতাটা দুই পাশের রক পুঁতির মধ্যে নিয়ে নিতে পারেন, কারণ আমি মাঝে যে দুটি পুঁতি আছে সেই দুটি পুঁতিকে কমন ধরবো। ধরে দুই হাঁটি রক সুতার মধ্যে একটি একটি গোলাপি কালার পুঁতি ভরবো আর একটি সাদা কালার পুঁতি নিয়ে ঘরটি ক্রস করে দিয়ে একটি এখানে পাঁচের ফুল করব। দুই কমনে পাঁচের ফুল, এই যে দেখুন দুই কমনে একটি পাঁচের ফুল হয়ে গেল। এখন আমি এই দুটি রক সুতার মধ্যে দুটি করে গোলাপি কালার পুঁতি ভরবো আর একটি সাদা কালার পুঁতি নিয়ে এখন ঘরটি আমি ক্রস করে এখানে একটি ছয়ের ফুল করব। আমি যেভাবে ছয়ের ফুল একটি করলাম ঠিক এমন করে আরো তিনটি ছয়ের ফুল আমি এখানে করে নেব। এখানে টোটাল ছয়ের ফুল হয়েছে চারটি, 1 2 3 4। 5 নম্বর ছয়ের ফুল করার জন্য আমি একটা রক সুতার মধ্যে চারটি গোলাপি কালার পুঁতি ভরে এখানে ক্রস করে দিয়ে দেখুন এখানে ক্রস করে দিয়ে একটি পাঁচের ফুল করে নিলাম এবং এমন করে আমি এখানে দেখেন টোটাল ঘরটি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি এখান থেকে এই যে এভাবে এই পাশ থেকে একটি পুঁতি কমন নেব আর এই পাশ থেকে একটি পুঁতি কমন নেব। একটা পুঁতি কমন নিলাম বাম পাশের পার্ট থেকে, তারপরে রক সুতার মধ্যে একটি গোলাপি কালার পুঁতি ভরলাম এবং ডান পাশ থেকে একটি পুঁতি কমন নিলাম। আপনারা যে কোনো এক সাইড থেকে আপনারা এই কাজটি করতেই পারেন। যে কোনো একটি পুঁতি কমন নিতে হবে, দুটি পুঁতি কমন নেওয়া যাবে না। দুই পাশ থেকেই একটি একটি করে পুঁতি কমন নেবেন এবং একটি পুঁতি দিয়ে ঘর ক্রস করবেন, মানে এইখানে একটি চারের ফুল করবেন। আমি এখানে একটি চারের ফুল করে নিলাম। এখন আমি আবারও দুই পাশ থেকে একটি একটি করে পুঁতি কমন নেব। দুই পাশ থেকে একটি একটি করে পুঁতি কমন নেওয়ার পর আর একটি পুঁতি রক সুতায় ভরে নিয়ে ঘরটি ক্রস করে দিয়ে একটি চারের ফুল করব। ঠিক এমন ভাবে আমি যে বৈঠাটা করেছি সম্পূর্ণটা আমি এক কমনে দুই পাশ থেকে একটি একটি করে পুঁতি কমন নেব আর একটি পুঁতি দিয়ে ঘর ক্রস করে দিয়ে সম্পূর্ণটা চারের ফুল করে কমপ্লিট করে নেব। সম্পূর্ণটা চারের ফুল করে আমি কমপ্লিট করে নেব। দেখুন এখানে আমি সম্পূর্ণটা চারের ফুল করে কমপ্লিট করে নিয়েছি। এখন আমি উপরে যে ছয়টি আছে মানে উপরে যে ঢাকনাটা আছে সেটা তৈরি করব। সেই জন্য একটি রক সুতার মধ্যে প্রথমে একটি সাদা, তারপর একটি গোলাপি, তারপর একটি সাদা কালার পুঁতি নিয়েছি আর একটি সাদা কালার পুঁতি দিয়ে ঘর ক্রস করে দিয়েছি। এখন আমি দুটি রক সুতার মধ্যে একটি একটি করে সাদা কালার পুঁতি ভরবো আর একটি সাদা কালার পুঁতি নিয়ে ঘরটি ক্রস করে দিয়ে একটি চারের ফুল করে নিলাম। এখন আমি এইখানে যে কোনো একটি রক সুতার মধ্যে দুটি গোলাপি কালার পুঁতি ভরবো আর অপর রক সুতার মধ্যে একটি সাদা কালার পুঁতি ভরবো। দুটি যে গোলাপি কালার পুঁতি ভরেছিলাম সেই 2 নম্বর পুঁতিটি দিয়ে ঘরটি ক্রস করে এভাবে একটি চারের ফুল করে নিলাম। এখন আমি বাম দিকের মানে যেই দিকে আমি গোলাপি কালার পুঁতিটি করেছি সেই দিকে একটি সাদা আর একটি গোলাপি কালার পুঁতি, প্রথমে একটি গোলাপি তারপরে একটি সাদা কালার পুঁতি ভরে নেব। তারপরে ডান হাতে রক সুতায় একটি সাদা আর একটি গোলাপি কালার পুঁতি ভরে ঘরটি ক্রস করে দেব। এভাবে আবারও বলছি, বাম হাতের রক সুতার মধ্যে একটি গোলাপি আর একটি সাদা কালার আর ডান হাতের রক সুতায় একটি সাদা কালার পুঁতি ভরে ঘর ক্রস করে দিলাম এবং পরবর্তী ঘরের জন্য দুটি ঘরে একটি একটি সাদা কালার পুঁতি নিলাম আর একটি সাদা কালার পুঁতি ভরে ঘরটি ক্রস করে দিয়ে একটি চারের ফুল করে নিলাম। লাস্টে চারের ফুল করার জন্য একটি রক সুতার মধ্যে প্রথমে একটি সাদা, তারপর একটি গোলাপি, তারপরে একটি সাদা কালার পুঁতি ভরে এইখানে গিট দিয়ে নিয়ে আমি এখানে একটি চারের ফুল করে নিলাম। এখানে টোটাল চারের ফুল হয়েছে 6টি। এই যে দেখুন এমন চারের ফুল 6টি করে নিয়েছি। আমি এখন লাস্টে যে পুঁতিটি আছে সেই পুঁতিটার মধ্যে এভাবে রক সুতা দিয়ে নিলাম। নিচের রক সুতার মধ্যে প্রথমে একটি গোলাপি, তারপরে দুটি সাদা কালার পুঁতি ভরে সাদা কালার পুঁতিটি দিয়ে ঘরটি ক্রস করে দিয়ে একটি চারের ফুল করলাম। এখন বাম হাতে রক সুতা দিয়ে সামনের দিক থেকে একটি পুঁতি কমন নিলাম।
ডান হাতের রক সুতা একটি সাদা আর একটি গোলাপি কালার পুঁতি ভরে গোলাপি কালার পুঁতিটি দিয়ে ঘরটি ক্রস করে একটি চারের ফুল করব। এখন আমি বাম হাতের রক সুতা দিয়ে সামনের গোলাপি কালার পুঁতিটি কমন নিয়ে নেব। ডান হাতের রক সুতার মধ্যে একটি গোলাপি আর একটি সাদা কালার পুঁতি ভরব। এরপর সাদা কালার পুঁতিটি দিয়ে ঘরটি ক্রস করে দিয়ে এখানে একটি দেখুন চারের ফুল করে নিলাম। এখানে আমি একটি বরফি করছি, বরফির মাঝখানে একটি সাদা পুঁতি হবে, সেই জন্য আমি একটি সাদা পুঁতি অ্যাড করে নিলাম। এখন আমি আবারও গোলাপি কালার পুঁতিটি কমন নিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমি এখন রক সুতার মধ্যে দুটি গোলাপি কালার পুঁতি ভরে ঘরটি ক্রস করে দিয়ে একটি চারের ফুল করে নেব। এখানে গোলাপি কালার পুঁতির কাজ শেষ, মানে বরফির কাজটি কমপ্লিট। এখন আমি সামনের দিক থেকে একটি পুঁতি কমন নেব, সাদা কালার পুঁতি। এখন রক সুতার মধ্যে দুটি সাদা কালার পুঁতি ভরে ঘরটি ক্রস করে দিয়ে একটি চারের ফুল করে নেব। লাস্টের পুঁতিটি কমন নেওয়ার পর লাস্টের পুঁতিটি আমি এখন কমন নিয়ে নেব। লাস্টের পুঁতিটি কমন নেওয়ার পর যেই রক সুতা দিয়ে ঘরটি কমন নিলাম সেই রক সুতার মধ্যে প্রথমে একটি গোলাপি, তারপরে একটি সাদা কালার পুঁতি ভরে গিট দিয়ে এখানে চারের ফুল কমপ্লিট করতে হবে। গিট দেওয়ার কারণে এই যে লাইনটা করলাম সেইটা অনেক বেশি মজবুত হবে। এখন আমি 3 নাম্বার লাইনটি দেখাই। 3 নাম্বার লাইনটি করার জন্য আবারও এই পুঁতিটি এভাবে কমন নিয়ে নিতে হবে, রক সুতা ঢুকিয়ে। এভাবে কমন নেওয়ার পর এখন রক সুতার নিচের রক সুতার মধ্যে একটি গোলাপি আর দুটি সাদা কালার পুঁতি ভরে ঘরটি ক্রস করে দিয়ে একটি চারের ফুল কমপ্লিট করতে হবে। এরপর সামনের দিক থেকে আমি একটি পুঁতি কমন নেব, নিয়ে দুটি সাদা কালার পুঁতি ভরে ঘরটি কমপ্লিট করব। ডান হাতের রক সুতায় দুটি সাদা কালার পুঁতি নিলাম এবং ঘরটি ক্রস করে দিয়ে কমপ্লিট করে নিলাম। বাম হাতের রক সুতা দিয়ে সামনের দিক থেকে আমি একটি পুঁতি কমন নিয়ে নেব। একটি পুঁতি কমন নেওয়ার পর ডান হাতের রক সুতার মধ্যে একটি সাদা, তারপরে একটি গোলাপি কালার পুঁতি ভরবো এবং গোলাপি কালার পুঁতিটি দিয়ে ঘরটি ক্রস করে দিয়ে এখানে বরফিটা কমপ্লিট করলাম। এমন করে আমি 3টি বরফি করব। এখন সামনের পুঁতিটি কমন নিলাম এবং রক সুতার মধ্যে দুটি সাদা কালার পুঁতি ভরে ঘরটি ক্রস করে দিয়ে একটি চারের ফুল কমপ্লিট করে নেব। আবারও আমি সামনের দিক থেকে একটি পুঁতি কমন নেব এবং রক সুতার মধ্যে দুটি সাদা কালার পুঁতি ভরে ঘরটি ক্রস করে দেব। ডান হাতে রক সুতা এখন দুটি সাদা কালার পুঁতি ভরবো এবং ঘরটি ক্রস করে দিয়ে একটি চারের ফুল কমপ্লিট করে নিলাম। এখন আমি সামনের দিক থেকে লাস্টের পুঁতিটি কমন নিয়ে নেব এবং একটি সাদা কালার পুঁতি প্রথমে একটি গোলাপি, তারপর একটি সাদা কালার পুঁতি ভরে এখানে গিট দিয়ে ঘরটি কমপ্লিট করে নেব। 3টি লাইন কমপ্লিট করলাম। 4 নাম্বার লাইনটি দুই মাথায় দুটি গোলাপি হবে আর মাঝখানে সবগুলো সাদা কালার পুঁতি হবে। এরপরে আবার এমন বরফি করে নিতে হবে। বরফিটা আমি তৈরি করে দেখালাম। এমন ভাবে করেই আমি 4 নাম্বার লাইন করার পর 5 নাম্বার থেকে আবার একটি বরফি কমপ্লিট করা শুরু করব। দেখুন আবারও আমি এখানে সাদা কালারের লাইন একটি করব। প্রথমে এই মাথায় একটি গোলাপি আর ওই মাথায় একটি গোলাপি থাকবে এবং মাঝখানে সব সাদা। কিন্তু দেখুন মাঝখানে একটি সাদা, 4 নাম্বার লাইনটি কিন্তু সাদা করেছি। 5 নাম্বার থেকে আবার বরফি, আবার কিন্তু এমন ভাবে কিন্তু বরফিটা আমি কমপ্লিট করে নিয়েছি। দেখুন আমি এখানে টোটাল 11টি ঘর করে নিয়েছি। এখন আমি এই নৌকার সাথে এটা জয়েন করব। দুই পাশ থেকে দুটি করে ঘর বাদ দেব। 6টি পুঁতি আছে এখানে আমার। দেখুন 6টি লাইন, 6টি ফুল আমি করেছি। এই 6টি ফুলের সাথে আমি জয়েন করব। এখানে আমি দুটি করে দুই পাশ থেকে এই দুটি করে ঘর বাদ দিয়ে 3 নাম্বার ঘরের মধ্যে এভাবে রক সুতা দিয়ে নিলাম। প্রথমে একটি গোলাপি কালার পুঁতি দিয়ে নিয়েছি আর মাঝখানে আমি সাদা কালার পুঁতি দিয়ে ঘরটি ক্রস করে জয়েন করব।
এবারও আমি দুই পাশের শুধুমাত্র বর্ডারটার জন্য একটি করে গোলাপি কালার পুঁতি নিয়েছি। যে দেখুন এভাবে করে ঘরটি ক্রস করে একটি চারের ফুল করলাম। এই যে দেখুন এখন দুই পাশ থেকে একটি একটি করে পুঁতি কমন নেব আর একটি করে সাদা কালার পুঁতি ভরে ঘরটি ক্রস করে দিয়ে চারের ফুল করে নেব। পুঁতি কমন নিয়ে নিচ্ছি দুই পাশ থেকে একটি একটি করে আর একটি সাদা কালার পুঁতি ভরে ঘরটি ক্রস করে দিয়ে চারের ফুল কমপ্লিট করে নেব। এভাবে করে আমি সম্পূর্ণটা জয়েন করে দেব এবং লাস্টের যে ফুলটি আছে সেইটির জন্য একটি গোলাপি কালার পুঁতি দিয়ে ক্রস করে দেব। এই যে লাস্টের ফুলটিতে এসে ঠিক সেম ভাবে এই যে দেখুন লাস্ট আমি সম্পূর্ণটা কিন্তু সাদা কালার পুঁতি দিয়ে ক্রস করে নিয়েছি। লাস্টের ফুলটিতে আসার পর আমি দুই পাশ থেকে একটি একটি করে পুঁতি কমন নিচ্ছি আর একটি গোলাপি কালার পুঁতি ভরে ঘরটি গিট দিয়ে কমপ্লিট করে নেব। দেখুন ঘরটি গিট দিয়ে কমপ্লিট করে নিলাম। ঠিক এই পাশে যেভাবে আমি জয়েন করেছি ঠিক ওই পাশেও আমি সেম টু সেম ভাবে জয়েন করে নেব। দুই পাশ থেকে কিন্তু দুটি দুটি ঘর বাদ গেছে। এই যে দেখুন আমি কিন্তু এক না এই যে এখান থেকে দেখুন এই যে একটা দুইটা এই পাশ থেকে কিন্তু আমি দুটো পুঁতি এই পাশ থেকে দুটো পুঁতি বাদ দিই মাঝখানে 6টি ঘরের মধ্যে আমি উপরের এই ঢাকনাটা আমি জয়েন করে দিয়েছি। এভাবে করে আমি সম্পূর্ণটা জয়েন করে নেব। তাহলে হয়ে যাবে উপরেটা কমপ্লিট। জয়েন করা হয়ে গেছে। এখন আপনারা চাইলে এভাবে গোলও রাখতে পারেন আর চাইলে আমার মতো স্কোয়ার শেপও দিয়ে নিতে পারেন। স্কোয়ার শেপ দেওয়ার জন্য আমি উপরে যে দেখুন এই যে দেখুন এখান থেকে আমি নিচ দিক থেকে গুনে 4টি ঘর পরে এভাবে আমি ভেঙে নেব। যে বরফিটা করেছিলাম সেখানে ঠিক এ পাশেও আমি 4টি ঘর গুনে এভাবে ভেঙে নেব। এই যে দেখুন 1 2 3 4 এই পাশ থেকে 1 2 3 4 এই 4টি ফুলের পর ভেঙে নিলাম। আর উপরে দেখেন এখানে এভাবে 5টি টোটাল 11টি লাইন হয়েছে। এখানে দেখুন কত সুন্দর করে আমি এখানে জয়েন করে নিলাম। এখন এইটা জয়েন করার পালা। বইটা জয়েন করার জন্য কোনো ঘর করতে হবে না। এক্সট্রা একটি সুতা নিয়ে আপনার যেভাবে ইচ্ছা জাস্ট আপনি এটা ইয়ের সাথে নৌকার সাথে বেঁধে দিবেন। আপনি যদি চান এভাবে আমার মতো জয়েন করতে তাহলে এভাবেও আপনি জয়েন করতে পারেন আর আপনি যদি চান এভাবে জয়েন করতে সেইটাও পারেন। সম্পূর্ণ ডিপেন্ড করে কিভাবে এইটা আপনি ডিজাইন করতে চান সেটার উপর। আপনি যেভাবে চান সেভাবেই এই বইটাটা জয়েন করে নিতে পারেন। কিভাবে গিট দিবেন আমি একটু স্যাম্পলভাবে স্যাম্পল হিসেবে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে আপনারা গিটটা দিয়ে নিতে পারেন। এই যে এভাবে দেখুন আমি একটু রসুতা নিয়েছি। এখান থেকে চাইলে যে এভাবে এপাশ থেকে একটি পুঁতি ওপাশ থেকে একটি পুঁতি নিয়ে দেখুন জাস্ট নর্মাল এভাবে পুঁতি নিয়ে এইখানে এই যে এখানে আমি গিট দিয়ে দিচ্ছি। ওই দুইটার মধ্যে থেকে পুঁতি নিয়ে জাস্ট এভাবে গিট দিয়ে দিলেই হয়ে যাবে। তাহলে আপনার যে নৌকাটি আছে সেইটি কমপ্লিট হয়ে যাবে। আপনি চাইলে এভাবেও রাখতে পারেন আপনি চাইলে এভাবেও রাখতে পারেন এটার সাথে জয়েন করে। যদি এটার সাথে জয়েন করতে চান তাহলে অবশ্যই উপরের মাথাটাও গিট দিয়ে দিতে হবে। দেখুন আমি এভাবে করে কমপ্লিট করে নিয়েছি। যদি আপনাদের আমার এই নৌকার ডিজাইনটি ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটি শেয়ার করবেন, আমাদের ভিডিওতে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। যারা শিখতে চান বা শিখতে পারেন না তারা আমাদের ভিডিওটি দেখে শিখে এবং আমাদের গ্রুপে বা আমাদের ফেসবুক আইডিতে গিয়ে বলে তখন আমাদের খুবই ভালো লাগে। যদি আপনারাও তাই করতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।